আমি ওর জীবনে শুধু কথা বলার জন্য ছিলাম, ভালোবাসার জন্য তো অন্য কেউ ছিল। কিন্তু আমিও ছিলাম, জানা ছিল জীবনে সাজানোর নামতা, উঁচু স্থান তৈরি করার আমারও ছিল ক্ষমতা। সংযোজন প্রিয়জন সবই বুঝতাম, শুধু সিদ্ধান্তে ছিল ভুল। স্কুল জীবনের সেই সম্পর্কটা আমার জীবন ধ্বংসের মূল। দেখে তো বদলাইতে পারলাম না, তবে হ্যাঁ, তুমি আমাকে বদলে দিলে। গর্ব তো তখন হয় যখন রাস্তা দিয়ে যাই, কেউ যখন ডেকে বলে তোর বাবাকে চিনি তো, আর উনি তো খুব ভালো মানুষ ছিল। আর তুমি মনে রেখো, যখন আমি বলবো তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো, তোমার মনের মতো করে তুমি চলতে পারো, আমার আর কাউকে প্রয়োজন নেই, তখন বুঝে নিও সেই সময় আমার সব থেকে বেশি তোমাকেই প্রয়োজন। কথা কি জানো, টেনে টুনে সম্পর্ক হয় না, সম্পর্কের মধ্যে টানও থাকতে হয়। আমি বড্ড হিংসুটে শুধু তোমার বেলায়, আমি বড্ড বেহায়া শুধু তোমার বেলায়। তোমার আমি পিছনে সবকিছু বাদ দিয়া আমি শক্ত করে তোমার হাত ধরছিলাম, আর তুমি যে এত পাষাণ সেটা কি আর আমি আগে জানতাম? কষ্ট হলেও বুঝে গেছি, কারো প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা আমার নাই। তৃতীয় ব্যক্তিগুলো না খুব ভাগ্যবান, আমাদের শখের মানুষটাকে তারা বিনা পরিশ্রমে পেয়ে যায়। তুমি কি ভেবেছিলে আমার মতো খারাপ মানুষের সাথে তোমার পরিচয় হবে? রাগ করে বলি কথা বলবো না, ফোন করব না, কিন্তু দিন শেষ যখন ভালোবাসার মানুষটার সাথে কথা হয় না, তখন বারবার মনে হয় যে মানুষটা কি করছে, খেয়েছে কিনা, একবার ফোন করি। হয়তো এটাই ভালোবাসা, যেখানে হাজার রাগের মাঝেও যত্ন নেওয়ার কথাটাই বেশি করে মনে পড়ে। হয়তো এটাই ভালোবাসা। চা খেতে ডাকলে কেউ আমার ভয় লাগতে থাকে, কারণ আজকাল চায়ের মধ্যে চার চিনি ছাড়াও মাঝে মাঝে স্বার্থ থাকে। সুন্দর মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায় আর নয়তো কেউ ছিনিয়ে নেয়। রাত্রেবেলায় কান্না করছি আর দিনের বেলায় হাসতে হাসতে ঘুরে বেড়াচ্ছি। আজকাল দিনগুলো আমি কিছুটা এমন ভাবে কাটাচ্ছি। একটা প্রশ্ন না আমাকে ঘুমাতে দিচ্ছে না, একটা প্রশ্ন আমার বুকের ভিতর থেকে শান্তি কেড়ে নিয়েছে, একটা প্রশ্ন আমাকে ছটফট করাচ্ছে, একটা প্রশ্ন আমার হৃদয়ের মধ্যে প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতিটা ঘন্টায় আমাকে আঘাত করছে। প্রশ্নটা হলো যে আপন মানুষ তো আমার অনেক আছে, আপন মানুষ তো আমার অনেক আছে, কিন্তু দুঃখের সাথে প্রশ্ন একটাই, হায় তারা সবাই কোথায় আছে? সাথে সবকিছু শেষ, এই কথাটা বলার পরেও হ্যাংলার মতন আবার কথা বলতে চাই, শুধু মায়ার টানে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার স্বপ্নগুলোকে নিজের স্বপ্নের মতো আগলে রাখবো, তোমার ভয়গুলোকে নিজের বুকের মধ্যে লুকিয়ে রাখবো, তোমার হাসির জন্য হাজারটা কারণ খুঁজবো, আর তোমার কান্নার কারণগুলোর সাথে আমি যুদ্ধ করব। আমি তোমাকে বদলানোর চেষ্টা করব না, আমি তোমার অসম্পূর্ণতাগুলোকেও ভালোবাসবো। শুধু একটা কথা বলতে চাই, জীবনের শেষ অধ্যায় পর্যন্ত প্রতিটা সকাল, প্রতিটা রাত, প্রতিটা ঝড়ে আমি তোমার মানুষ হয়ে থাকতে চাই। দেখছি মানুষ তখনই কথা বলতে আসে যখন তাদের সময় কাটে না। আর আমি চাই তুমি আমাকে এমন ভাবে ভুলে যাও যেন আমি তোমার জীবনে কখনো ছিলামই না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারই যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। কোনো এক হসপিটালের দেওয়ালে লেখা ছিল, মর্গে রাখা লাশটা অতটা ভয়ঙ্কর না যতটা ভয়ঙ্কর নারীর মিথ্যা মায়া। সে তো আমাকে ছাড়া খুশি আছে, তাহলে অভিযোগ কিসের? তার এই খুশিটাই যদি আমি তাকে না দিতে পারি, তাহলে ভালোবাসা কিসের? রাত্রে বেলা মন কাঁদলেও দিনের বেলা হাসি, যতই বলি ভুলে গেছি, আজও আমি তোমাকেই ভালোবাসি। একটা সময় আমি একাকিত্ব অনেক ভয় পেতাম আল্লাহ, এখন আমার আল্লাহ আমাকে এতটাই একা করে দিয়েছে যে
কারো আসা যাওয়াতে এখন আর আমার কিচ্ছু যায় আসে না। সব দোষ আমার, আমি বড় দোষী। সব দোষ আমার, আমি বড় দোষী। তোমার বিন্দু মাত্র ভুল নেই। এবার তো খুশি। আমার সব থেকে বড় ভুল, কোনো এক বেঈমানকে আমি আবার সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছিলাম। প্রিয়ঙ্কা ছাড়া তো অন্য কাউকে ভালোই লাগে না। ভালোবাসা তো অনেক দূরের কথা। এই বুকে হাত দিয়ে দেখো, আমার নিঃশ্বাসটা বলে তোমার কথা। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হচ্ছে জীবন। যা বুঝতে বুঝতে জীবন শেষ হয়ে যায়, কিন্তু অঙ্ক শেষ হয় না। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এই মাটিতে সবার রক্ত মিশে আছে। এই মাটিতে জন্ম নিয়ে গর্বিত আমরা, এই মাটিতে জন্ম নিয়ে গর্বিত আমরা। যে বলেছে সে ঠিকই বলেছে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কেউ একজন ঠিকই বলেছে, যার জন্য সবকিছু বাদ দেবে সে একদিন তোমাকেই বাদ দিয়ে চলে যাবে। সবাই বলে কিছু পেতে গেলে নাকি কিছু হারাতে হয়, আর আমি সবকিছু হারাতে রাজি আছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। যাকে কখনো ঠকাবো না বলে নিজের সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম, সেই আমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর হয়ে গেছে। পুরো শরীর কাঁপছিল যখন জানতে পারলাম আমি ছাড়াও সে অন্য কারোর সাথে কথা বলে। ভালোবাসার পূর্ণতা সবার কপালে থাকে না, এটা আমি মানি। তুমি আমার হও কিংবা না হও, আমি বরাবরই ভালোবাসাকে সম্মান করতে জানি। তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে আমার সহ্য হয় না। তোমাকে নিয়ে আমি দিনরাত শায়রি লিখি, ভিডিও তো বানাই। হায়, কিন্তু তোমার হয়ে যাবে বদনাম, তাই আজও কাউকে তোমার নাম বলি নাই। তোমরা বিশ্বাসের কথা বলো? আমি 3 কবুল করে যাকে আপন করেছিলাম সে আমাকে ঠকাইছে। আমার জায়গাটা তুমি কখনোই কাউকে দিও না। জানগো, আমি ভুল করি বেশি, কিন্তু বেঈমান না। কখনো আমার থেকে ভালো কাউকে পেলে তুমি অবশ্যই আমাকে ভুলে যাবা, কারণ পৃথিবীর সবাই বেটার ডিজার্ভ করে। তুমি কেন অতীত নিয়ে পড়ে থাকবা? একটু কষ্ট হলেও বুঝে গেছি, কারণ প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা আমার নাই। তুমি জানো তোমার মায়া আমাকে অন্য কারো দিকে তাকাতেও দেয় না। না পাওয়া মহারানী আজ অন্য কারো রাজার রানী। ছলনা করলে তুমি, কষ্ট পেলাম আমি, তবে প্রেমিক না হতে পারলেও হায় নষ্ট জগতের রাজা তো হতে পেরেছি আমি। পারলাম না আমি তাকে আমার নিজের করতে। আমার প্রিয় মানুষের উপরে এইটুকু বিশ্বাস আছে যে আমার সাথে কথা বলুক বা না বলুক, অন্য কারোর সাথে পীড়িত করতে যায় না। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। কর্ম নিয়ে অপমান করো না বন্ধু, কারণ অল্প বয়সে কাঁধে নিয়েছি বাবার লাশ। তাই কোনো কাজ করতে আমি শরম পাই না, কারণ আমি হয়েছি পরিস্থিতির দাস। হলেও ভালোবাসা তো আছে, তোমার নাই থাকতে পারে, আমার তো আছে। এইভাবে একা কেন করে দিলে আমায়? তুমি তো জানতে, বলো আমি তোমায় ছাড়া থাকতে পারতাম না। যখন আমার সময় আসবে তখন তাদের প্রত্যেককে বোঝাবো যে কখন, কিভাবে আর কতটা খারাপ লেগেছিল। অনেক বেশি ভালোবাসি তাই শাসন করি, তোমার মায়ায় পড়ে গেছি তাই কথা বলার জন্য ছটপট করি। জানগো, একটু সময় পেলে কথা বলে নিও, কারণ আমার ভালো থাকার কারণটাই হয়ে বসে আছে তুমি চলে গেছো, আমিও ভুলে গেছি। সেম সেম বাট ডিফারেন্ট। তারা থাকতে মূল্য দিতে জানে না, আবার হারিয়ে গেলে আফসোস করে। একজনকে ভালোবাসি বলে আবার অন্য একজনকে জড়িয়ে ধরে। শোনো প্রিয়, তোমাকে ভালোবাসি বলে অবহেলা করছো তো করো, একদিন এত দূরে চলে যাবো, না সামনে দেখতে পাবে না অনলাইন দেখতে পাবে। ভালোবেসেছিলাম তোমাকে কোনো শর্ত ছাড়াই, অথচ তুমি আজ বুঝিয়ে দিয়ে গেলে একতরফা প্রেম মানে দিশে হারা ভাই।
মিলিয়ে নিও কথাটা। তুমি যাকে পাওয়ার জন্য পরিবারের বিরুদ্ধে যাবে, সেই একদিন তার পরিবারের পক্ষ নিয়ে তোমাকে ধ্বংস করে দেবে। আমি জানতাম তুমি আমার একদিন ভুলে যাইবা। আমার মনে কষ্ট দিয়া তুমি অন্য কারো মায়ায় পড়ে যাইবা। আজ আমি বউ হিসেবে খারাপ হতে পারি, কিন্তু কোনো এক সময় এই আমিটাই প্রেমিকা হিসেবে ভালো ছিলাম। তখন এই আমিটার জন্যই পরিবারের সবার বিরুদ্ধে লড়াই করেছিলে তুমি। আর সত্যিটা জানার পরেও প্রশ্ন করে মিথ্যেটা শোনার মজাটাই আলাদা। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। কাগজে কলমে নয়, মনের ভিতরে লিখে রাখেন। ভালোবাসার মানুষ জীবনে অনেক পাইবেন, তবে আমার মতো বেহায়া আর একটাও পাইবেন না। আমি আর কখনো ফিরবো না তোমার লাইফে। দি বেস্ট গিফট ফর ইউ। নিজের জন্য এখন অনেক মায়া হয়, কারণ আমি তো আগে এমন ছিলাম না। বদনাম করা শেষ হলে বলবেন, একসাথে বসে চা খাবো। কারণ একদিন দুই দিন না, আমি সারাটা জীবন তোমার সঙ্গে থাকতে চাই। একদিন তুমিও বলেছিলে যে তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। এখন তো তোমার সবই ভালো লাগে, শুধু আমাকে ছাড়া। পাওয়া যায় ভাগ্য তো আর কবিতা নয় যে নিজের হাতে লেখা যায়। কবরের পাশে দাঁড়িয়ে ক্ষমা করে দাও বলা যায়, কিন্তু উত্তর আর পাওয়া যায় না। আসক্ত ছেলে যারা, দিন শেষে ঠকে যায় তারা। ভুল কি সুন্দর, তার থেকেও সুন্দর আমার বোন। একটা ছেলের জীবন খুবই সুন্দর, কিন্তু সেটা শুধু 18 বছর অবধি। তারপরের জীবনটা সত্যি বলছি, মৃত্যু ভালো, তার সেরকম জীবন দরকার নেই। যদি তুমি ভালো থাকো অন্য কারো ভালোবাসা পেয়ে, তবে আমিও ভালো থাকবো তোমার ভালো থাকা দেখে। জানো তো, সময়, পরিস্থিতি, পরিবার, বন্ধু বান্ধব সবার থেকে শিক্ষা পেয়ে আজ আমি শিক্ষিত। এখন আর কোনো কিছু চাই না আমার, কারণ আমার যে জিনিসটা সব থেকে বেশি দরকার ছিল, আমি সেই জিনিসটাকেও হারিয়ে ফেলেছি। নিজের শখের পুরুষকে অন্য মেয়ের সাথে দেখার পর নিজেকে সান্ত্বনা দেওয়া মেয়েটাই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। আমি জানতাম তুমি আমার একদিন ভুলে যাইবা। আমার মনে কষ্ট দিয়া তুমি অন্য কারো মায়ায় পড়ে যাইবা। বলতে তো আমারও ইচ্ছা করে, কিন্তু কি আর করব, আমার খুশির জন্য তো ওকে আর বিরক্ত করে লাভ নেই, তাই না? আর সত্যিটা জানার পরেও প্রশ্ন করে মিথ্যেটা শোনার মজাটাই আলাদা। এটা তো খুব বেশি বড় না, কাটিয়ে দাও না তোমার এই জীবনটা আমার হাতে, তোমার হাতটা রেখে। জানি না আমাদের ভালোবাসাটা কেমন, যখন ওর ইচ্ছে হয় তখনই কথা বলে, আর আমি এতটাই পাগল ওর ইচ্ছারই অপেক্ষা করি। খুশি চাই, আর আমি প্রতিটা খুশিতে শুধু তোমাকেই চাই। কারোর হয়ে গিয়ে আমার দিকে ধ্যান দিও না। ভালো থাকো তুমি তোমার নতুন মানুষের সাথে, আমায় ভালো থাকার জ্ঞান দিও না। আমাকে কারোর সাথে তুলনা করবেন, সে ভালো হলে তার সাথে শুয়ে পড়। তারপরে আমি শুধু এটা ভেবে হার মেনে নিয়েছি ওর কাছ থেকে, যে ওরও তো একটা নিজস্ব জীবন আছে। ও তো চাই যে নিজের পছন্দের মানুষটার সাথে একটু সময় কাটাতে। আমি তোর খুশির জন্যই তোর কাছ থেকে অনেক দূরে চলে এসেছি। এইবার পরে আবার বলিস না আমি অন্য কাউকে পেয়ে গেছি। আর আমি এটুকু তো বুঝে গেছি যে আমি তোমার লাইফে থাকি বা না থাকি, তোমার তাদের কোনো যায় আসে না। একটা বাস্তব কথা কি জানো, যার জন্য তুমি পরিবারের বিরুদ্ধে যাবে, সেই একদিন পরিবারের পক্ষ নিয়ে তোমাকে ধ্বংস করে দেবে। জীবন বৃথা যাবে যদি না করতে পারি আমার মায়ের স্বপ্ন পূরণ। আমি আমার মাকে কান্না করতে দেখেছি, কারণ কষ্ট দিয়েছে আমারই আত্মীয় স্বজন।
নারী যেই নারীর এক কথায় তার শখের পুরুষ তার জন্য সবকিছু করছে। আমিও আমার ভালোবাসা হারিয়েছি, কারণ আমার ভালোবাসা তো একতরফা, আর একতরফা ভালোবাসার কোনো অধিকার থাকে না যে সে আমাকে আবারও ভালোবাসবে। সেই মানুষ শত দুঃখেও আমি হাসতে জানি। চাহিদার বাজারে আমি একজন নর্মাল কাস্টমার। বলে দাও যে আমি তোমাকে ভালোবাসি না। আমি সত্যি বলছি, তোমাকে বিরক্ত করার তো দূরের কথা, তোমাদের ঘুরেও তাকাবো না। এই যে একটা মেয়েই খারাপ হয় এমনটা না, একটা মেয়ে বিশ্বাস করে যেই ছেলেটাকে তার শরীর ছুঁইতে দেয়, অবশেষে সেই ছেলেটাই তাকে চরিত্রহীন বানিয়ে চলে যায়। আর জোর করব না, কারণ জোর করে সব পাওয়া যায়, কিন্তু কারোর ভালোবাসা না। এই পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী যেন কে? চোখের জল। কারণ সবাই তোমায় কোনো না কোনো সময় ছেড়ে চলে গেলেও চোখের জল যে তোমায় কোনোদিনও ছেড়ে যাবে না। তুই, কারণ সে ছিল অন্য কারোর সাথে ব্যস্ত, আর আমি ছিলাম তার মিথ্যে ভালোবাসায় আসক্ত। সমস্যা তুমি অন্যকে বলতে গিয়ে থেমে যাবে, সেদিন তুমি বুঝে যাবে যে তুমি দুনিয়া বুঝেছো। যেদিন নিজে তিক্ততা সাইডে রেখে তুমি হাসতে শুরু করবে, সেদিন তুমি মনে করবে তুমি নিজেকে ভালোবাসতে শিখেছো। নিজেকে যত্ন নাও, নিজেকে মূল্য দাও, কারণ নিজের কাছে তুমি অনেক দামি। তুমি যতই বলো তোমাকে ভুলে যেতে, আমি কখনোই বলতে পারবো না। হয়তো তোমার ভালোবাসা মিথ্যা ছিল, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। যারা মনে করে ভালোবাসা জিনিসটা খুব সহজ, তাদেরকে বলে রাখি, একটি মানুষকে পাওয়ার জন্য না লক্ষ মানুষের কাছে খারাপ হতে হয়। বারবার ভালোবাসা পাওয়া যায় না, আর কেউ বারবার ভালোবাসতে আসে না। যে তোমার কাছে আছে তাকে যত্ন করে রাখতে শেখো। যতই করো, কারো পছন্দ মতো হতে পারবে না। আর শুধু টাকার জন্য আজ নিজেকে কত আনন্দ থেকে অনেক দূরে সরিয়ে রেখেছি। তা স্বাভাবিক, কারণ বেঈমানটা আমি ছিলাম, সে না। এই যে তুমি আমাকে এত অপমান করো, এত নিচু করে কথা বলো, তোমার কি মায়া লাগে না? তুমি না এক সময় আমায় ভালোবাসতা, কিভাবে পারো ভালোবাসা মানুষের সাথে এমন করতে? মানুষও তো ভালোবাসে, ভালোবেসে নাকি মৃত্যু পর্যন্ত থাকে, তবে তুমি কেন থাকো না? অযোগ্য বলে তুমিও ভালোবাসো না। ফুল দিয়ে মালা হয়, পাতা দিয়ে না। মন দিয়ে ভালোবাসা হয়, টাকা দিয়ে না। আমি কতটা পাগল যে আমাকে কষ্ট দেয় তার কাছে সুখ চাই। অবশেষে থেমে গেলাম, আর মেনে নিলাম। জোর করে সব পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। আমাকে খোঁজো না, আমি আমার জীবন নষ্ট করে হলেও তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করব। তোমার ভালোবাসা কেড়ে নিয়েছে আমার মুখের সৌন্দর্য, নাহলে তোমার মতো আমাকে ভালোবাসার মানুষ অনেকেই ছিল। একটা বাস্তব কথা কি জানো? যার জন্য তুমি পরিবারের বিরুদ্ধে যাবে, সেই একদিন পরিবারের পক্ষ নিয়ে তোমাকে ধ্বংস করে দেবে। ভালোবাসা দেখো, আমি আবারও বলছি, তুমি আমাকে দেখো। এই সর্বহারা মানুষটা যদি আবারও আগের মতো হয়ে যেতে পারে, তাহলে তুমি কেন পারবে না? কন্টেন্ট ক্রিয়েটর মানে এই না যে মানুষকে শুধু হাসাবো বা তার মনের কথা বলবো। আমি তোমার ইন্সপিরেশন হতে চাই, তুমি আবারও আগের মতো হয়ে যেতে পারবে, এটা আমি মানুষকে দেখাতে চাই। জিনিস কখনো আপন হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। তোমার সাথে যোগাযোগ নাই বলে ভাইবো না তোমার আমি ভুলে গেছি। এখন আমি তোমাকে পাগলের মতন ভালোবাসি। আমার ভালো থাকার জন্য কিছুই লাগবে না, তুমি থেকে গেলেই হবে। তো তোমার ভালো না, আমার থেকে যত্নবান কেউ না হয় তোমার জীবনে আসে। সাথে তোমার নতুন ভালোবাসা, তোমার ভালোবাসা পূর্ণতা পাক, এটাই আমার চাওয়া। মেরি জান, একেবারে ভুলে যেও না আমায়। হায়, মিথ্যা হলেও তো বলেছিলে ভালোবাসো আমায়। জীবনটা তো খুব বেশি বড় না, কাটিয়ে দাও না তোমার এই জীবনটা আমার হাতে, তোমার হাতটা রেখে। তোমাকে পাওয়ার জন্য যদি আমার সবকিছু হারাতে হয়, তাও আমি হারাতে রাজি আছি। যদি দুঃখের সময় একা থাকতে হয়, তাহলে সুখের সময়ও কাউকে দরকার নাই। ওহে মায়াবতী,
আমি কান্না করলে মানুষ তোমাকে প্রতারক ভাববে, তাই আমি লুকিয়ে লুকিয়ে কান্না করি। আর তোমাকে হারানোর পরেই এখন আমি সব ভালোবাসাকেই ঘৃণা করি। আমি আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসবো, কিন্তু তুমি শুধু আমার হয়ে থেকো। বাড়ির কাছে প্রেম করো না, মনে পাবে কষ্ট। বাড়ির কাছে প্রেম করে আজ আমার জীবন নষ্ট। আমি কতটা পাগল যে আমাকে কষ্ট দেয় তার কাছে সুখ চাই। আমার থেকে লুকিয়ে যাকে সময় দিচ্ছিস সেই যেন তোর আপন হয়। ভালোবাসলে এক জীবন আর কাউকে ভালো সেই যার এক কথায় তার শখের পুরুষ সবকিছু করতে পারে।